গাইস এরে রাজবাড়ি রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি তো মুই যাওয়া যাচ্ছে কোর্টে যাওয়া যাচ্ছে মুই যাওয়া একটু বেকার তো কোর্টে আমি দেখলেন চলো দেখো মুই রাস্তা দেখো পরে কথা হবে দেখো রাস্তা এটা হচ্ছে মানেশ্বর বটতলার রাস্তা একটু যান একা এলা সাইকেল পরে পল্লবাসী যাচ্ছে চলো ঠিক আছে এই যে পল্লবে যে হাটটা পল্লবে দেখা গেল খাওয়া দাওয়া করিল এই শালারে হয় না এই যে রাস্তা দিয়ে যাওয়া ধরছি তো চলো যাবো হচ্ছে নিউ বিহার না বাইকের মানে সাইকেল কানে যায় আমার বাইক যাবো হ্যাঁ সাইকেল পরে তুই পরে এখন এটিএমটা যাই এটিএমটা তারপর সাইকেল দিয়া গাড়ি চড়ি যাবো নিউ কোচবিহার করে যাবো পরে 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 দেখাবো তো আমরা খাগড়াবাড়ি চলে যাচ্ছি খাগড়াবাড়ি থেকে যাওয়া যাচ্ছে নিউ কোচবিহার তো ব্লগটা দেখো তো আমরা চলে যাচ্ছি নিউ কোচবিহার এলাহাবাদে সকাল 10:30 মধ্যে নিউ কোচবিহার দেখি কোর্টের টিকিট কাটি ওই যে এটা হচ্ছে মাথা এখানে তো গাড়ি চলি দে চলো উপরি হয়ে আছে না ওঠে না ওটা উঠছে তো কটাকার টিকিট কাটলাম মেলা সেদিন যাবো সেদিন দেখে কমেন্ট ওখানে কম আসবে মানে 80 টাকা প্রায় না করলে চলে আসবে ব্লগ আসবে কন্টিনিউ ব্লগ এগুলোতে আরো করে যাই আরো মেলা দেখা যাবে মামাবাড়ি থেকে বাইরে হলাম আলাদা হচ্ছে রাজবাড়ি তো চলো রাজবাড়িকে টিকিট ফ্রি বাঙালি ফ্রির জিনিস ছাড়বে না তাই ছাড়ুক না কেন তো চলো রাজবাড়ি দেখা হচ্ছে রাস্তা এই টোটো ধরুন মেলা তো পুরা রোদ এলাহাবাদে হচ্ছে প্রায় 4:20 বাজে তো পুরা রোদ এই যে রোদ সূর্য দেখাই যায় না মাথা নষ্ট 15 মিনিটের মধ্যে পৌঁছে যাবো তো ঠিক আছে চলো রাজবাড়ি যা দেখা হবে ঠিক আছে হ্যাঁ তারপরে যে এই যে রাস্তা এটা কি এই যে এটা হচ্ছে মহিলা কলেজ ঠিক আছে 55 নম্বর ইউনিভার্সিটি আর এটা হচ্ছে রবীন্দ্র ভবন কোচবিহার রবীন্দ্র ভবন তো আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে হেলা রাইতে দিকে হ্যাঁ জিসিবি আর ওর মধ্যে ছেড়ে তো এদিকে হচ্ছে তোমার যাওয়াতে যে রাস্তাতে সামনে আছে জেল কোচবিহার জেল হয় না ওই জেলটা আছে এটা কোনে তো চলো ওটার সাথে থাকো এই যে এটা হচ্ছে মদন মোহন বাড়ি ঠিক আছে কোচবিহার মদন মোহন বাড়ি তো টোটো এই যাচ্ছে ঘুমঘুনে এলা সন্ধ্যা আচ্ছা সন্ধ্যা নিয়ে রে কেন কোনো প্রবলেম নেই হ্যাঁ হয়ে যাবে কোনো অসুবিধা নেই তা বাইক নিয়ে রাখবি হ্যাঁ টাকা নাই তো রাজবাড়ি ঢুকে গেছি রাজবাড়ি ন্যাশনাল ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে ও রাজবাড়ির ভিতর ঢুকছি আমরা তো রাজবাড়ির ভিতর তো বন্ধ বাইরেতে চারিপাশে দেখা লাগবে বাইরেটা লোক মানে মাগনা পাইছে না টিকিট নেই নিয়ে কি আস্তে আস্তে সব ফ্রি না এর জন্য ফ্রি এদিকে খেলা চলছে
স্টেডিয়াম তো ভিড়ে ভিড় সব আর হ্যাঁ ভাই এই যে তুই পিছন তো আসলাম, পিছনে এত ভিড়ে ভিড় কী করি ওই করুন কথাটা চল চলো তো ভিড়ে ভিড় চলো ওদিকে যাই বসি। আচ্ছা বসি। রাজবাড়ির গোলাপ ফুল আছে গোলাপ, ঠিক আছে লাইট হবে সন্ধ্যা বাজলে লাইট পুরো লাইটিং দেখাম। ওই অনেক টিয়া পাখি ওই যে দেখা যায় না টিয়া পাখি তাইলে আর কি আরে হ্যাঁ এই যে ফুলের গোলাপে গোলাপ এগুলো চলছে এমনি। তো ওই পাশে দেখ ওই পাশে এটা হচ্ছে রাজবাড়ির পাশের পার্ক, ওটা রাজারি পার্ক। রাজারি পার্ক কিছু নেই ওটা ঢুকে গেলে 10 টাকা। ওটা আগে ছিল ভালো, ওখানে আগে ইয়ে ছিল ব্রিজ ফ্রিজ ছিল ওখানটায়। কেন এখন কি খারাপ? এখন ব্রিজ ফ্রিজ নাই, বন্ধ করেছে। আরে ওখানে ব্রিজ ছিল, রাজা ওখানে ঘোরাঘুরি করতো, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে এখন দূর থেকে। হ্যাঁ তো ঠিক আছে এই যে জবা ফুল লাল জবা দাঁড়া এখানে লাল জবা দাঁড়া এখানে ছবি তোল। পাগল জায়গা ইসে জঙ্গল পরিষ্কার করার কাজ করা যাচ্ছে, ঘাস কাটা এই যে মহেন্দ্র দিয়া আর ঘুরতে ঘুরতে অবস্থা শেষ, ঠ্যাং আঁকড়ে আগুন বিড়িত হচ্ছে কাছে দেখো জুতো টুতো খুলি শেষ, শু খুলিয়ে ঠ্যাংয়ের উপরে ঠ্যাং তুলি দিয়ে যে দেখা দেখা পা দিয়ে ধোয়াবি ঠ্যাং দিয়ে নাকি ও এই যে রাজবাড়ি ও সাবনা কেমন লাগছে দেশি ভাষা তুই একটু বল কি বলে কেসে লাগে কেমন লাগি ধরছে তো দেখ আমরা জঙ্গল ওই বসিয়েছি পাতলের জঙ্গল এদিকে শ্যালে তুই ঝোড়া সাপ দিকে কর মতো কিছু নেই, এদিও সাপ ওদিও সাপ ও এই ভিউ ও কেমন দেখা যায় কমেন কিন্তু। উফ এটা হলো আমার কোচবিহার রাজবাড়ি, মানে যাই আসিবে তাই একেবারে মুগ্ধ হয়ে যাবে আর হেতু না। চলো ঠিক আছে চলো দেখো কন্টিনিউ ব্লগটা আরও কোটে করে যাই। লাইট চলবে কোন সময় ওটা জিজ্ঞাসা করে যাওয়া হচ্ছে বুঝলেন। লাইট জ্বলবে কখন? লাইট কখন জ্বলবে? 6:30 আরও 15 মিনিট আরো চলো। তো জিজ্ঞাসা করলাম কয় বলে 6:30টার সময়, শুনছেন তো নাকি? আমি না শুনলে কন এই 6:30 কই আর কি। তো এলা যাই বাইর করে দিয়ে যাচ্ছে আর কি রাজবাড়ি থেকে বিদায় এলা বাইর হই, কিন্তু আমরা বাইরে মনে এলা লাস্টে সকাল বেলা ফাঁকা হবে সেলা আমরা এন্ট্রি নিবো আমরা ভাই মহান না ওই রাস্তায় এখন আমরা ওই রাস্তায় যাবো। না আসলে ভালো ছিল, হ্যাঁ ঠিক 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 ওদিকে ঢুকে দেখি জঙ্গলে। এই যে আস্তে আস্তে সব লাইট জ্বলবে রাজবাড়ি এলা। দাঁড়াবো হ্যাঁ হ্যাঁ এই যে অশোক স্তম্ভ দেখে দিছে একটু পরে। হ্যাঁ অশোক স্তম্ভ একটু পরে এর ব্রাইটনেস কমে দিলে ঠিক আছে দেখা যাবে। ওদিকে যাচ্ছে, ঠিক আছে যাও ওদিকে। হ্যাঁ ওদিকে যাও আমরা এই পাশে দেখি। আবে তাড়াতাড়ি চলো চলো জল তাড়াতাড়ি জল তাড়াতাড়ি জল তাড়াতাড়ি জল। ও সব লাইট জ্বলছে। বাইর করে দিচ্ছে আর রদ দেয় না ঠান্ডা লেগে গেছে লাইট জ্বলা দেখলাম লাইটের তাহলে ফটো লাগে যে দেখি পাবে না ফটোটা লাগে দিন দেখেন। ও তো যাওয়া হচ্ছে করে যাওয়া যাই সাগর টিভি
সাগর দিকে ওই পাশে যাই, অন্ধকার হয়ে গেছে। এই যে চলছে। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখো এই যে কী দেখি বলা হচ্ছে, অফার বলে গেট অফার, আমার নাঙ্গালে পায় না। এত উঠে ও গোয়া ডিসিশন খায় আর কোন সময় কিসের ঠ্যাং লাগাইছে কাজ জানে। আঠের তো ফার্স্ট টাইম দেখলাম এই মতো সামনাসামনি, এখন ধরি সিনেমা ভিডিও দেখলে দেখুন, আর সামনাসামনি এই মতো দেখুন। তা কোচবিহার দিছে, এই যে স্টেডিয়াম অন্ধকার দেখা যায় না, সামনে গেট। এটা মোর সাথে একদিন প্র্যাঙ্ক হয়ে গেছিলো এই জায়গাটা। হাতে চলে যাচ্ছি সাগর দিঘির পার। এটা দেখো কী করছি, তো ওই যে সাগর দিঘির ভিউ দেখো। ও সালা এই মুরগি শিব ঘাটে চলো ওখান থেকে। সাগর দিঘির পাড়ে পাড়ে যাওয়া হচ্ছে। ওই যে সামনে শিব মন্দির আছে, শিব মন্দিরের জামুওয়ালা। ওই যেটা শিব বাড়ির লাইট জ্বলিত হচ্ছে, শিব মন্দিরের ভল ভরা লাইট, সাদা ভল ভরা। তো অতি যাওয়া যাচ্ছি। তো ডিএম অফিসের পাশে নাকি? হ্যাঁ, ডিএম অফিসের পাশে। তো মদন মোহন বাড়ির সামনে দিলে আপাতত মদন মোহন বাড়ি ঢোকার কথা ছিল, তো শরীরের অবস্থা খুব খারাপ, আর ঢোকা যাবে না। আর সোজাদাম বাড়ির পথ। হ্যাঁ, প্রচণ্ড ভিড়, মোটামুটি ভালো ভিড় থাকে। তো আমরা মিওনেস থেকে এই আনছি, এই পরে দেখা আমাকে কি আনছি। তো বেলা সাহেব বাড়ি আসি করছি, এই যে গলি সব ফাঁকা একবারে। তাই এলা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করুন। তো চলো পরে দেখাবো। বানেশ্বর আসি গেছুন আজি সারাই মেলা খালুম আজি কয় তারিখ, আজি হচ্ছে তোর রবিবার গেছুন কোন দিন, আসলুম কোন দিন। তো চলো এই যে লাস্ট চলে যাচ্ছে বানেশ্বর মেলা বাড়ি। এই বেগ ধরে না, মেলা বাড়ি ঢুকুন, মেলা বাড়ি ঘুষেগা নেই সাইকে ইধার ঘুষেগা। আই দেখাও আমার বানেশ্বর শ্রাবণী মেলা। এমন মানে ভিড় কি দেখো, ফাঁকা ট্রেন একলা। হ্যাঁ, আরে কোচবিহার ঢুকবে, নো টেনশন ট্রেন নিয়ে যায়, নাগরদোলা ফাঁকা। চলে দিয়ে মেলা ছবি উঠবো।